সঙ্গত দিচ্ছে। বাহ, দারুণ লাগছে। সুপ্রভাত, তিস্তার স্বাদ পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। ও আজকে ওয়েদারটা কেমন ঝুঁঝিয়ে বৃষ্টি হচ্ছে। এই গাছটা খুব আলাপ করেছে আমার বন্ধুদের। এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের গাছ। আজকে দিনে কিরকম ভালো লাগে বলুন তো? খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা, ওটা ভাবতে পুরো জিভে জল চলে আসে, জাস্ট ফাটাফাটি। কিন্তু আমরা একটু বেরোবো আজকে, আমরা নিরামিষ খেতে যাবো। তাহলে কোথায় যাবে সেটা বলে দাও। সেটা হচ্ছে রেস্টুরেন্টটার নাম হচ্ছে বাটি চোখা। আমাদের বাঙালি বাড়িতে তো ওই নানা রকম হামেশাই বৃহস্পতিবার শনিবার নিরামিষের দিন তো থাকে, এছাড়া নানা রকম পার্বণ্য নিরামিষ থাকে। তো সেই ক্ষেত্রে অনেক সময় কী হয়, আমাদের মা মাসিমারা হয়তো যেতে পারেন না নিরামিষ, অন্য রেস্টুরেন্টে যেহেতু আমিষ থাকে। তো আপনারা বাড়ি আপনাদের সদস্যদের নিয়ে এইরকম দিনে বাটি চোখাতে যান, নিরামিষ খাবার পাবেন পুরোপুরি। কি অবস্থা, যাওয়া যাবে তো? বোঝা যাচ্ছে না। আরে বাবা, কি মানে 11টা 11:30 অবধি না গেলে বোঝা যাচ্ছে না। আমরা যাচ্ছি সল্ট লেকে, তো জায়গাটা রেস্টুরেন্টটা হচ্ছে সল্ট লেকে। তো এখন আমরা বেরোচ্ছি, খিদে পেয়ে গেছে। চলো, লেটস গো। এখানেই আছে, গাড়িটা লক হয়ে গেছে তো। তাহলে আমরা চলে এসেছি বাটি চোখা, এবার যাচ্ছি। চলো, খুঁজতে হবে একটু। এখানে রাখলেই তো ভালো হতো গো। ডোন্ট হ্যাভ এনি আইডিয়া। বাহ, আর স্টাফ পটেটোটা ওটা কি গ্রেভি হবে? ওটা রাইসের সাথে ভালো যাবে তো, পিসগুলোর সাথে। ব্যাস, ফাইনালি কোথায়? প্রথমে বলা হলো যে ওই বাটি, প্লেন বাটি আর চোখা, আচ্ছা, আর হচ্ছে দুটো, হ্যাঁ, পনিরের একটা পকোড়া টাইপের কিছু একটা আছে, আর দাঁড়াও, আর হচ্ছে হ্যাঁ ওদের এখানকার স্পেশাল লস্যি আছে। আপাতত এটা স্টার্ট হচ্ছে। আমার গুগলে যাবে তো, মিষ্টি প্রীতি একটু বেশি, স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, ওটাই হচ্ছে কথা, বাঙালিরা এমনিতে একটু মিষ্টি প্রীতি, সবকিছুতে একটু মিষ্টি হলে ভালো হয়। একটা দেখাই, ও ওয়াও, জাস্ট টু ডিলিশিয়াস, মানে প্রচণ্ড টেস্টি, প্রচণ্ড ভালো খেতে। ও এরকম ভাবে অপূর্ব সঙ্গত দিচ্ছে। ক্ষীর বলবে নাকি শুধু নর্মাল ক্ষীর? নর্মাল ক্ষীর নেবে নাকি? আর হচ্ছে বলতে
নিরামিষ খাবার যদি আমাকে এরকম দেওয়া হয়, আমি বছরে 365 দিনই নিরামিষ খেতে রাজি আছি। এত সুস্বাদু নিরামিষ খাবার পেলে অপূর্ব। চলো বেরোই নাকি? বেরোতে তো হবে। এত কিছু খেয়ে দিয়ে পেট ভর্তি, এবার বাড়ির দিকে রওনা হো। বৃষ্টি স্নাতা জায়গা, চারিদিকে বৃষ্টি হচ্ছে গো। কত কষ্ট, কত কষ্ট লাইফে, কত কষ্ট লাইফে, কত কষ্ট লাইফে, লাইফে, লাইফে কত কষ্ট। চলো একটু বাইরে। এখন সন্ধ্যাবেলা আমরা হাঁটতে বেরিয়েছি, একটু দরকারেও বেরিয়েছি বটে। টুকিটে কয়েকটা ওষুধ আনা আছে, মেডিসিন সবটা হোটেলেও যাচ্ছি। এত খাওয়া দাওয়া হয়ে গেছিলো দুপুরবেলা, এসে তো যথারীতি একটু ল্যাপ খেলাম, ঘুমোলাম, তারপর শোভা হলে চলো একটু হাঁটি। চলতে তো দারুণ একটা জিনিসের সম্মুখীন হলাম। চলো রাস্তায় দারুণ চোখের যেটা, ওটা চোখে যে লিখিত ওষুধটা দিয়েছে সেটা। ওষুধ কেনা কমপ্লিট? হ্যাঁ, ওই চাপা কলা আছে। ওষুধ কেনা কমপ্লিট হয়ে এবার দেখি একটা অডিও কানেক্টর নেওয়া ছিল, কিন্তু দোকানটা আপাতত বন্ধ আছে, একটু বাদে খুলবে অডিও কানেক্টরের দোকানটা। বন্ধ আছে। আকাশটা আজকে মার্ভেলাস লাগছে। তো বন্ধুরা, আপনাদের আমি যখন বলছিলাম যে ফেরার পথে খেয়ে দিয়ে আপনাদের একটা জিনিস দেখাবো। এই যে এটা হচ্ছে হোমমেড গরম মশলা। অর্থাৎ আমরা আজকে যে রেস্টুরেন্টে গেছিলাম বাটি চোখা, ওখানে হঠাৎ করে দেখতে পেলাম ওই ম্যানেজারের টেবিলের সাইডে রাখা ছিল। বলো, ম্যানেজার যেখানে বসেছিলেন যে এরকম নানারকম মশলা আছে। এবার আমি হয়তো প্রথমে ভেবেছি যে ওরা হয়তো ওদের রান্না ইউজ করার জন্য মশলা রেখেছে। আমার কি মনে হলো, আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা এটা কি আপনারা বিক্রি করার জন্য রেখেছেন? বলে হ্যাঁ, এগুলো সব হাতে, মানে কোনো মিক্সিতে না, ওদের দেখলামও তো, ওদের যে পেশা হচ্ছে হামানদিস্তাতে সব ওই মশলা পিষে সেই মশলা বিক্রিও হচ্ছে, আর সেই মশলা আবার রান্নাতেও, মানে ওদের রেস্টুরেন্টের রান্নাতেও ইউজ হচ্ছে। এই জন্য রান্নার এত টেস্ট হয়েছিল। তো আপনারা যদি কখনো যান ওই রেস্টুরেন্টে খেতে, তাহলে কিন্তু অবশ্যই এরকম মশলা নিয়ে আসবেন। ওখানে ধনে গুঁড়ো ছিল, হলুদ ছিল, ঘি ছিল, গরম মশলা গুঁড়ো ছিল। এটা আমরা গরম মশলা গুঁড়োটা নিয়েছি, প্রথমবার ট্রাই করব। আর কিন্তু গন্ধটা অসাধারণ, আমি খুলে তো দেখলাম, অপূর্ব সুন্দর গন্ধটা ছাড়ছে। ভেতরটা দেখিয়ে দিয়ে, এই যে পুরো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হাতে পেশা, যে হামাদিসে বোঝা যাচ্ছে এই জিনিসগুলো। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। গুড নাইট, থ্যাংকস ফর ওয়াচিং। প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। অবশ্যই এরকম ভালো ভালো রেস্টুরেন্টে খোঁজ পেতে, এরকম ভালো ভালো হোমমেড মশলার খোঁজ পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, এবং প্লিজ হিট দ্য বেল আইকন, যাতে সঠিক টাইমে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। থ্যাংক ইউ।